সেকেন্ড পার্ট অফ অড টু এ নাইটিঙ্গেল। তাহলে আগের স্ট্যান্জাগুলোতে আমরা দেখেছি যে কবি অর্থাৎ জন কিটস নাইটিঙ্গেল পাখির গলার আওয়াজে মুগ্ধ হয়ে কোনো একটি স্থানে বসে, অর্থাৎ চারিপাশে বাগান গাছপালায় ঘেরা এমন একটি স্থানে বসে এই পোয়েমটি লেখা শুরু করেছিলেন। আর এই আগের স্ট্যান্জাগুলোতে আমরা দেখতে পেয়েছি যে তিনি নাইটিঙ্গেল পাখির গলার যে মুগ্ধতা, অর্থাৎ তার গানের যে মুগ্ধতা, সেই সমস্ত কিছু তিনি আগের স্ট্যান্জাগুলোতে তুলে ধরেছেন। এবং এছাড়াও তিনি বলেছেন যে তার জগতে অর্থাৎ নাইটিঙ্গেলের জগতে তিনি ওয়াইনের সাহায্যে চলে যেতে চান। এইরকম অনেক এবার এরপরেও বলেছেন ফ্রান্সের দক্ষিণাংশে, এরপরেও তিনি মদের যে বর্ণনাটা দিয়েছেন, কীরকম টাইপসের ওয়াইন তিনি পান করতে চান এবং কীরকম টাইপসের ওয়াইনের সাহায্যে তিনি তার জগতে পৌঁছে যেতে চান, ওয়াইনের বর্ণনা আমরা দেখতে পেয়েছি। তারপরে যে স্ট্যান্জাটা, সেখানে আমরা দেখতে পেয়েছি যে তিনি মানুষের জীবনে যে দুঃখ কষ্ট এই সমস্তর মধ্য দিয়ে তিনি বলেছেন এই জগৎ সম্পর্কে নাইটিঙ্গেল পাখি, অর্থাৎ তোমার কোনো ধারণাই নেই যে মানুষ কীরকম দুঃখ কষ্টের মধ্য দিয়ে বেঁচে থাকে, এবং এই দুঃখ কষ্ট ছাড়িয়েও তিনি নাইটিঙ্গেলের জগতে পৌঁছে যেতে চেয়েছেন। এরপরে আমরা যে স্ট্যান্জাটা পড়ব, সেখানে বলা হয়েছে অ্যাওয়ে অ্যাওয়ে ফর আই উইল ফ্লাই টু দি, নট চ্যারিয়েটেড বাই বাচ্চুস অ্যান্ড হিজ বার্ডস। তুমি চলে যাও, কারণ আমি তোমার কাছে আসছি উড়ে। নট চ্যারিয়েটেড বাই বাচ্চুস অ্যান্ড হিজ বার্ডস। আমি কিন্তু বাচ্চু অর্থাৎ ওয়াইনের দেবতা, সেই বাচ্চুর রথে চড়ে তোমার কাছে আসছি না, কিংবা তার পার্টস অর্থাৎ লেপার্স মানে তার বাহনে চড়ে তোমার কাছে যাচ্ছি না, অর্থাৎ আমি মদের সাহায্যে তোমার জগতে এখন পৌঁছাতে চাচ্ছি না। বাট অন দ্য ভিউলেস ওয়াইংস অফ পোয়েজি, কিন্তু আমার যে কাব্যিক প্রতিভা আছে, সেই প্রতিভার দৃষ্টিহীন যেই ডানাযুক্ত কাব্যিক প্রতিভা, সেই ডানায় চড়ে, সেই কাব্যিক প্রতিভায় চড়ে আমি তোমার কাছে যাব, অর্থাৎ আমার কাব্যিক প্রতিভার সাহায্যেই আমি কল্পনার জগতের মধ্য দিয়েই তোমার কাছে পৌঁছে যাব। দো দ্য ডাল ব্রেন পারপ্লেক্সেস অ্যান্ড রিটার্ডস। এরপরে তিনি আবার বলেছেন নিজের ব্রেনকে তিনি নিস্তেজ বলে মনে করেছেন, যে তিনি মনে করছেন যে তার ব্রেন যেন পারবে না, মানে তার কাব্যিক প্রতিভা হয়তো তাকে পৌঁছাতে পারবে না নাইটিঙ্গেলের জগতে, তার অতটা শক্তিও নেই, অতটা ক্ষমতাও নেই তার পোয়েট্রির। অলরেডি উইথ দি, আবার তিনি বলছেন যে আমি তোমার সাথেই তো আছি। টেন্ডার ইজ দ্য নাইট, রাত এখনও স্নিগ্ধ, ততটা গভীর হয়নি। অ্যান্ড হ্যাপলি দ্য কুইন মুন ইজ অন হার থ্রোন, এবং হ্যাপলি অর্থাৎ পারহ্যাপস সম্ভবত মুন মানে চাঁদ তার সিংহাসনে বসে পড়েছেন। আমরা দেখেছিলাম যে তিনি দুপুরবেলার দিকে পোয়েমটা লেখা শুরু করেছিলেন, কিন্তু হঠাৎ করেই তিনি রাতকে নিয়ে আসলেন। এইগুলো সবই তিনি কল্পনার জগতে ভাবছেন। ক্লাস্টার্ড অ্যারাউন্ড বাই অল হার স্টারি ফেস, এবং চারিদিকে তারকময় জগতের চারিপাশে যেন একগুচ্ছ পরী তার চারপাশে ঘিরে রয়েছে। বাট হিয়ার দেয়ার ইজ নো লাইট, কিন্তু চারিপাশে কোনো আলো নেই, কেননা চারপাশেই গাছপালা দিয়ে ভরা, কোনো চারিদিকে চাঁদের যদি রাত হয়েও থাকে তাহলে চাঁদের আলোও পৌঁছাচ্ছে না। এরকম তিনি বলেছেন যে চারিপাশে কোনো আলো নেই। সেভ হোয়াট ফ্রম হেভেন ইজ উইথ দ্য ব্রিজেস ব্লোন। এবার তিনি আবার বলছেন যে উপরের থেকে দেখে যেন মানে তিনি এমন এখানে উল্লেখ করেছেন যে তিনি যেন উপরের থেকে নিচের যে জগৎটা, সেই জগৎটাকে তিনি দেখতে পাচ্ছেন। সেজন্য তিনি বলেছেন সেভ হোয়াট ফ্রম হেভেন ইজ উইথ দ্য ব্রিজেস ব্লোন থ্রু ভার্ডুরাস গ্লুমস অ্যান্ড ওয়াইন্ডিং মজি ওয়েজ, অর্থাৎ তিনি উপরের থেকে যেন সবটা দেখতে পাচ্ছেন, এবং সেই জন্যই তিনি বলছেন যে চারিপাশে যেন মৃদুমন্দ বাতাস প্রবাহিত হচ্ছে, এবং গাছের পাতাগুলো যখন হালকা হালকা সরে যাচ্ছে, তখন যেন চাঁদের আলো এসে এই শ্যামল আধারে পরিপূর্ণ শৈবালপূর্ণ যেই রাস্তাগুলি, সেই রাস্তাগুলিতে আলো অল্প অল্প করে আলো পৌঁছাচ্ছে, চাঁদের যে আলোটা সেটা পৌঁছাচ্ছে। এখানে ভার্ডুরাস অর্থাৎ শ্যামল, আর গ্লুমস মানে আধারে পরিপূর্ণ এইরকম কিছু, আর মজি মানে শৈবালপূর্ণ।
এর পরের স্ট্যাঞ্জা অর্থাৎ ফিফথ স্ট্যাঞ্জাতে সম্পূর্ণটাই উল্লেখ করা হয়েছে, এই স্ট্যাঞ্জাটা সম্পূর্ণটাই আলোচনা করা হয়েছে সুগন্ধ নিয়ে, অর্থাৎ মে মাস। এখানে এই স্ট্যাঞ্জাতে উল্লেখ করে দেওয়া আছে মে মাস, অর্থাৎ স্প্রিংও বলতে পারি। স্প্রিংয়ের সময় যে গন্ধটা থাকে, মানে চারিপাশে ফুলের যে সুগন্ধগুলো থাকে, সেই গন্ধ নিয়েই আলোচনা করা হয়েছে। আই ক্যানট সি হোয়াট ফ্লাওয়ার্স আর অ্যাট মাই ফিট। আমি দেখতে পাচ্ছি না আমার পায়ের কাছে কোন ফুল রয়েছে, কোন ফুলগুলো রয়েছে। এখানে দেখতে না পাওয়ার কারণ আগের স্ট্যাঞ্জাতেই দেখেছি, কবির কল্পনার দ্বারাই হোক কিংবা বাস্তবেই হোক চারিদিকে রাত নেমে এসছে এবং রাত এবং অন্ধকার হয়ে থাকার কারণে তিনি কোনো কিছুই দেখতে পাচ্ছেন না তার পায়ের কাছে কী ফুল রয়েছে। নর হোয়াট সফট ইনসেন্স হ্যাংস আপন দ্য বাউস। এবং বৃক্ষ শাখার অন্তরালের থেকে যে কোন সুগন্ধগুলো ভেসে আসছে, কোন ফুলের সুগন্ধগুলো, মিষ্ট সুগন্ধগুলো ভেসে আসছে, তিনি সেই ফুলগুলোকে বুঝতে পারছেন না কোন ফুল, কিন্তু সুগন্ধগুলি তিনি পাচ্ছেন। বাট ইন এমবাল্ড ডার্কনেস গেস ইজ সুইট। কিন্তু এই সুভাষিত মন মুগ্ধকর যে মিষ্টত্ব, চারিদিকে মিষ্টত্ব গন্ধগুলি রয়েছে, সেই প্রত্যেকটা গন্ধকে তিনি একটার থেকে একটা গন্ধকে আলাদা করতে পারছেন। হায়ার উইথ দ্য সিজনেবল মান্থ ইন্ডাউস। যেন মনে হচ্ছে যে এই যথাকালীন মাসটা এই গন্ধতে পরিপূর্ণ হয়ে রয়েছে। অর্থাৎ যথাকালীন মাস বলতে এখানে মে মাসের কথা বলা হয়েছে, যে এই মাসটাকে অনুভব করা যাচ্ছে। দ্য গ্রাস, দ্য থিকেট অ্যান্ড দ্য ফ্রুট ট্রি ওয়াইল্ড। মানে এখানে যেই গাছগুলো, এই সময়ে যেই গাছগুলো দেখা যায়, গাছের ফুল, যেই গাছের বর্ণনাগুলি করা হয়, অর্থাৎ গ্রাস, তারপর থিকেট অর্থাৎ ঝোপঝাড়, তারপর ফ্রুট ট্রি ওয়াইল্ড মানে ফলের যে গাছগুলো, সেগুলোর কথা বলেছেন। হোয়াইট হর্সথ্রন মানে কাটা গাছ, এই ফুলগুলো সাদা সাদা রঙের হয়, এই ফুলগুলো এই সময়ে ফোটে। অ্যান্ড দ্য প্যাস্টোরাল এগল্যান্টাইন। এবং গোলাপের চারণভূমি অঞ্চলে জন্মানো যেই গোলাপগুলো, সেই গোলাপের কথা উল্লেখ করা হয়েছে। ফার্স্ট ফেডিং ভায়োলেটস কভার্ড আপ ইন লিভস। এবং যেই ফুলগুলো খুব তাড়াতাড়ি ফেড হয়ে যায়, যার কালারগুলো এবং যেগুলো হচ্ছে পাতায় ঢাকা রয়েছে, সেই ফুলগুলোর কথা বলা হয়েছে। অ্যান্ড মিড মেস এল্ডেস্ট চাইল্ড। এবং মধ্য মে মাসের যে সবথেকে বড় সন্তান, অর্থাৎ মে মাসের শুরুতে যে ফলগুলো ফোটে, সেই ফল গাছগুলোর কথা বলা হয়েছে। দ্য কামিং মাস্করোজ মানে যে মাস্করোজ অর্থাৎ টিউলিপ জাতীয় রোজ টাইপসের ফুল, কিন্তু সেগুলো ছোট ছোট হয় একটু, সেই ফুলের কথা বলা হয়েছে। ফুল অফ ডেভি ওয়াইন। এবং সেই ফুলগুলো মধুতে পরিপূর্ণ হয়, সেই ফুলের কথা বলা হয়েছে। আর ওয়াইনের কথা, অর্থাৎ এখানে তিনি সেই মধুকে, সেই ফুলের মধ্যে যে মধু থাকে, সেই মধুটাকে ওয়াইনের সাথে তুলনা করেছেন, যে সেই মধুতে পরিপূর্ণ থাকে। দ্য মার্মারাস হন্ট অফ ফ্লাইস অন সামার্স ইভ। এবং সামারের যে ইভিনিংয়ে হানা দেয়, গুঞ্জরিত করা সেই মাছিগুলোর কথা বলা হয়েছে, যে মাছিগুলো সামারের সন্ধ্যাবেলাতে, গ্রীষ্মের সন্ধ্যাবেলাতে হানা দেয়।